ভয়াবহ বন্যার কবলে দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় চীন। জাতীয় আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুসারে জলাবদ্ধ সিচুয়ান প্রদেশ এবং চংকিং পৌরসভার বেশিরভাগ এলাকা। রোববার সিচুয়ান প্রদেশে হলুদ সতর্ক সংকেত জারি করা হয়েছে। একই সাথে দুর্ঘটনা এড়াতে 15টি কাউন্টি প্রশাসনিক এলাকায় নিরাপত্তা বাড়ানো হয়েছে। বিপজ্জনক হারেই বেড়েছে স্থানীয় নদীগুলোর পানির উচ্চতা, যার কারণে প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা।